आमार तोमाके चाई, तुमी थेके जाओ। ठीक एमन भावे अधिकार फलानोर जोन्नो एकटा मानुष सबाई चाय, जार ओपर निर्दिधाय समस्त अधिकार फलानो जाय। आमार आबदारगुलो जार काछे कखनोई बोझा मने हय ना, जार काछे आमी सारा जीवन प्रेमिका हये थाकते पारबो। ভালোবাসা বড্ড সৃষ্টি ছাড়া, যাকে ভালোবাসি তার উপর আমাদের বড্ড রাগ হয়, বড্ড অভিমান হয়তো কখনো কেঁদে ফেলি, ঝগড়া করি, রাগ করি। আচ্ছা, ঝগড়া করলে কি ভালোবাসা কমে যায়? বিশ্বাস করো, আমার রাগ, অভিমান, প্রেম, ভালোবাসা বা অভিযোগ কোনোটাই সবার উপর আসে না। যাকে বড্ড বেশি ভালোবাসি, ইচ্ছে করে তার উপর নিজের সমস্ত ক্ষোভ, রাগ, অভিমান উপড়ে দিই। প্রচণ্ড রাগে হয়তো তাকে দু একটা বাজে কথাও বলতে ছাড়ি না, কিন্তু দিন শেষে আমার নিজের ভালো থাকার জন্য সেই মানুষটাকেই প্রয়োজন। দিন শেষে আমি নিজেকে ভুলে যেতে রাজি, আমি নিজেকে ভুলে যেতে রাজি থাকলেও তাকে ভুলতে পারি না। একবার রাগের মাথায় তাকে বলা কথাগুলো প্রত্যেকটা মুহূর্তে যে আমাকে কতটা ক্ষতবিক্ষত করে, তার খবর কি সত্যি কেউ রাখে? একবার রাগের মাথায় কাউকে দুটো বাজে কথা বললেই কি তার সমস্ত ভালোবাসা কমে যায়, তার উপর সমস্ত অনুভূতি মরে যায়? বরং কিছুক্ষণ পর নিজে আরো ভালো করে উপলব্ধি করি যে তাকে ছাড়া আমি কতটা অসহায়। এটা বোঝার ক্ষমতা তার হয়তো থাকে না। সবাই তোমাকে বিচার করে তোমার বাইরেটা দেখে, তোমার মনে সে কতটা জায়গা জুড়ে আছে সেটা বুঝতে পারে না। কারণ রাগ দেখে কি কখনো ভালোবাসার পরিমাপ করা যায়, পরিমাপ করা সম্ভব? একজন প্রেমিকার সম্পূর্ণ অধিকার আছে তার প্রেমিকের ওপর রাগ দেখানোর, কিন্তু সবাই এটা বোঝে না। অনেক সময় এই রাগের কারণে এই ভালোবাসার মানুষগুলো ছেড়ে চলে যায়, কিন্তু তারা এটা ভুলে যায় যে ভালোবাসার জন্য কত কিছুই করা যায়। আমি না হয় একটু মানিয়ে নিলাম। সবাই এটা বোঝে না যে রাগ সবার উপর দেখানো যায় না। তুমি পারবে না যাকে চেনো না জানো না তার উপর দুটো রেগে গিয়ে কথা বলতে, তুমি পারবে না তার সঙ্গে ঝগড়া করতে। আমরা যাকে বেশি ভালোবাসি তার সাথেই বেশি ঝগড়া করি, তাকে আবার আগলে রাখতে চাই নিজের কাছে। যার এটা বোঝার ক্ষমতা যতটুকু, তার ভালোবাসার ক্ষমতাও ঠিক ততটুকু। আমার তোমাকে চাই, তুমি থেকে যাও। ঠিক এমন ভাবে অধিকার ফলানোর জন্য একটা মানুষ সবার চাই, যার উপর নির্দ্বিধায় সমস্ত অধিকার ফলানো যাবে। আমার আবদারগুলো যার কাছে কখনোই বোঝা মনে হবে না, যার কাছে আমি সারা জীবন প্রেমিকা হয়ে থাকব। আমি প্রেমিকা হয়েই থাকতে চাই।